ওয়ান্ডারিং চিউজ চ্যানেলে জানাই সকলকে স্বাগত। একঘেয়েমি চিকেনের রেসিপিগুলো যখন বোরিং হয়ে ওঠে তখন এই ধরনের হান্ডি চিকেন ট্রাই করাই যেতে পারে। মাটির হাঁড়ির অ্যারোমার সাথে স্লোলি কুকড হয়ে এই চিকেনটা তৈরি হয় বলে এর স্বাদ হয় অসাধারণ। মাটির হাঁড়িটা কিনে নিয়ে আসার পর আমি খুব ভালোভাবে ধুয়ে এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। অনেক সময় এই ধরনের মাটির পাত্রতে খুব সামান্য ক্র্যাক থাকে, আর যেটা বাইরে থেকে খালি চোখে দেখে বোঝা যায় না, আর এর ফলে হয় কি, যখন এটা হিটে বসানো হয় তখনই সেটা ফেটে যায়। হাঁড়িটা ঠিক আছে কিনা জানার জন্য হাঁড়িতে আমি জল ভর্তি করে দিয়ে গ্যাসে বসিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর এর ফলে হয়েছে কি, হাঁড়িটা যেমনি ঠিক আছে কিনা সেটা আমি জানতে পেরেছি, আর এটাতে যখন আমি চিকেন বসাবো তখন চিকেনের তেলটাও এই হাঁড়ি অ্যাবজর্ব করবে না। একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি 1 চামচ শাহ জিরে, 3টে এলাচ থেতো করা, কয়েকটা লবঙ্গ, কয়েকটা দারচিনি আর কয়েকটা তেজপাতা। একটা কড়াইতে আমি 1/3 কাপ মতো তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব এই ফোড়নের মশলাগুলো। আর কয়েক সেকেন্ডের জন্য এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 2টো বড় বড় পেঁয়াজের টুকরো টুকরো করে নিয়েছি সেইটা। আর তারপরে এই ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এরপরে কিছু গুঁড়ো মশলা নিয়ে নেব, যেমন 1/2 চামচ জিরে গুঁড়ো, 1/2 চামচ ধনে গুঁড়ো, 1/2 চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর তার মাঝে নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো 1/2 চামচেরও কম। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 1/2 কাপ মতো টক দই, আর তাতে একে একে দিয়ে দেব এই শুকনো গুঁড়ো মশলাগুলো, আর দেব স্বাদ মতো নুন, আর খুব ফাইনলি গ্রেটেড রসুন 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ আদা, আর দেব চেরা কাঁচা লঙ্কা। আর এইবার দিয়ে দেব এর মধ্যে সেই ভেজে রাখা পেঁয়াজগুলো। আর এরপর একটা চামচ দিয়ে এই মশলাগুলোকে আগে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এই মেশানোর পর মশলার কালারটা আমার কাছে একটু ফিকে লাগছিল, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। প্রথমে মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1/2 কেজি চিকেন। এইগুলোকে আমি আগে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আর চিকেনটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনটার গায়ে মশলাটা মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 মুঠো রসুন। এগুলো খোসা সমেত রসুনের কোয়া আমি খুব ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছু মিন্টের পাতা। রসুন আর মিন্টের পাতাগুলো আলগাভাবে মাংসের মধ্যে মিশিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে রেখে দেব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। প্রায় 2 ঘন্টা পর নিয়ে নিলাম সেই মাটির হাঁড়িটা, আর তার তলায় দিয়ে দিলাম 1/3 কাপ মতন জল, আর তারপরে দিয়ে দেব সেই মাংসটা। জলটা দিয়েছি এই কারণেই যাতে মাংসটা তলা দিয়ে পুড়ে না ধরে। মাংসটা পুরো হাঁড়িতে ঢেলে নেওয়ার পর একটা ফয়েল পেপার দিয়ে হাঁড়ির মুখটাকে খুব ভালো করে সিল করে দেব। হাঁড়ির মুখটা খুব ভালোভাবে সিল করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হাঁড়িটাকে বসিয়ে দেব। প্রায় 45 থেকে 1 ঘন্টা লাগবে এই চিকেনটা সম্পূর্ণভাবে রেডি হতে। আর এই রকম বাইরে থেকে যখন আওয়াজ পাবো মাংসটা ভিতরে ফুটছে, তখন 5-7 মিনিট অন্তর অন্তর একটা কাপড় দিয়ে হাঁড়িটাকে ধরে জাস্ট একটু নাড়িয়ে নাড়িয়ে দেব। আর এইভাবেই প্রায় ঘন্টাখানেকের মাথায় মাটির হাঁড়ির অ্যারোমাযুক্ত দুর্দান্ত একটা স্বাদের হান্ডি চিকেন আমাদের রেডি হয়ে যাবে।